হে গাইস, ওয়েলকাম ব্যাক আওয়ার চ্যানেল বেঙ্গলি ফুডি ফ্যামিলি। তো অনেক দুদিন আমরা ব্লগ ছাড়তে পারিনি ইটিং শোয়ের। তো দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা লাগছে, কেননা আমাদের যে ঘরে ব্লগ করতাম তো সেই ঘরে এখন কাজ চলছে, মানে রং করা হচ্ছে আমাদের ঘরটাকে। তো নতুন করে ডেকোরেট করা হচ্ছে, তার জন্য ব্লগের একটু প্রবলেম হচ্ছে। আর আজকে চলো ব্লগটা স্টার্ট করি। আর আজকে যারা রেসিপি নিয়ে তোমার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ডাল মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে পুঁই শাক, আর এটা হচ্ছে চিকেন। তো চলো আজকে ব্লগটা এখানে স্টার্ট করছি। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবে, যাতে আমার ভিডিওটা অনেক আগে দেখতে পারো তোমরা। তো চলো।
আই এম ডান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, অ্যান্ড লাইক করবে আমার ভিডিওটাকে, অ্যান্ড সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে। তো আজকের মতো এইটুকুই, অ্যান্ড পরের ভিডিওতে দেখা হবে আমার সাথে। বাই।